আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, বাররাকে নিয়ে। বাররা আজকে এই বক্সটা পেয়ে খুব খুশি। ওইখানে হাইডিংসি খেলতে চাচ্ছে। ওখানে কি আছে আম্মু? ও, তোমার ডলটা এখানে ভিতরে? ডলটাকে ওখানে ভিতরে ফেলেছো কেন আম্মু? হ্যাঁ, তুমি কি খেলছো এখানে? কি করছো তুমি এখানে ভিতরে? কি করছো? বলো বলো, কি করছো? কি করছো? আজকে ওয়েদারটা খুব বেশি ভালো না, বাইরে বৃষ্টি, একদমই সান নেই। অতএব একটা বোরিং ডে হবে আমাদের জন্য। গতকালকেও মোটামুটি ভালোই ছিল ওয়েদারটা, বাট আজকে ওয়েদারটা একদমই ভালো না। যেহেতু এখন উইন্টার, জুন জুলাই খুবই ঠান্ডা, জন্য বেশি একটা বাইরে যাওয়া হয় না। আর কিছুদিন আমি একটু আমার স্টাডি নিয়ে খুবই বিজি ছিলাম। এখন আপাতত একটু ফ্রি হয়েছি, তাই এখন বেশি বেশি করে ভিডিও বানাবো আর আপনাদেরকে দেখাবো। অনেক দিন আসলে অনেক কম ভিডিও করেছি, কয়েকদিন একদমই হয়নি করা। কি হচ্ছে, কি করছো? এটা হচ্ছে বারার নিউ কার, পিঙ্ক কার। বারা, পিঙ্ক কোনটা? পিঙ্ক, এটা হোয়াইট। পিঙ্ক দেখাও তো। এটা ব্ল্যাক। পিঙ্ক আমার মনে নেই, তোমাকে আম্মু দেখিয়েছিলাম। এই যে আমাদের তাকাও, ওই যে পিঙ্ক। ইয়েস, ব্লু ব্লু, এই যে আম্মু ব্লু, উপরে উপরে উপরে। ইয়েস। আর যেটা ধরছে স্টিয়ারিংটা, কি কি কালার? এই যে স্টিয়ারিং যে ঘুরে, যে এটা এটা কি কালার? ব্ল্যাক। এই যেটা যেখানে হাত দিয়ে রাখছে, এটা কি কালার? একটু গাড়িটা চালায় দেখাও তো। পিপ পিপ, হর্ন দাও তো, হর্ন। কই হর্ন দিচ্ছ না? ওই যে ওখানে ভায়োলেট কালার, ওখানে প্রেস করো। ইয়েস। এটাকে কি বলে? হর্ন। হর্নটা কিরকম বাজে বলো তো? বিপ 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 বিপ। তুমি বের হয়ে গেলে, তুমি আর বসবা না কারে? তুমি কারে বসবা না? তোমার কি এটা কি ফেভারিট প্লেস? হ্যাঁ, এটা কি ফেভারিট প্লেস? ব্যাক টু কার। ও জাম জাম। এইটা হচ্ছে আরেকটা গাড়ি। বাইরে তুমি গাড়িটা চালাও তো। ওয়াও ওয়াও, এটা হচ্ছে পিঙ্ক কার। ওয়াও, ও ইয়েস। আবার এভাবে না আম্মু, এইভাবে না। Yes. Yes. Wow. Bye bye. Bye bye. এটা হ্যাঁ, এটা কি? এরোপ্লেন। এটা এইটা এইটা এটা এটা ওয়াও, এটা ওয়াও, দ্যাটস গুড। এটা না, এটা বেবি বয়। ওয়াও, এটা ওয়াও, এটা ওয়েল ডান। তারপরে এটা হ্যাঁ, ওয়াইস। ওকে, ডাইনোসর। ইয়েস, এটা ওয়াও, ওয়েল Yes, well ডান। done.
আবার বলো তো আবার এন্ড কোনটা আম্মু এন্ড এন্ট এই যে পিঁপড়া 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 এন্ট বাড়া বাই বাই আল্লাহ হাফেজ আবার দেখা হবে নতুন ভিডিওতে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ টাটা বাই বাই তুমি চলে যাও গাড়ি চালিয়ে চলে যাও গাড়ি চালিয়ে চলে যাও ও আচ্ছা পারবে না ঠিক আছে বাই বাই